চলে আসলাম আমি আবার আপনাদের মাঝে। তো আজকে দেখাবো আপনাদেরকে কিছু হেডফোন। তো এটা উসমি ব্র্যান্ডের একটা হেডফোন। তো হেডফোনটা দেখি ভিতরে কেমন। তো আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনটি দিয়ে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে ধন্যবাদ। তো দেখি এই হেডফোনটা কেমন। হেডফোনটার বেজ এবং কোয়ালিটি আমি ইউজ করে দেখছি, খুবই সুন্দর। তারপরে আমি একবার আপনাদেরকে খুলে দেখাই। প্যাকেটটা খুবই সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি একদম। লুকসটা প্যাকেটের লোগোটাও অনেক সুন্দর। দুইটা প্যাকেট পাবেন এরকম। একটার ভিতরে আছে আপনার বিভিন্ন কানের সাথে সাইজ হয়ে যাবে একদম সেরকম কিছু এয়ার বুকস আছে। সুন্দর একটা ব্যাগ, চামড়ার ব্যাগ, যেটাই আপনি হেডফোনটা নিয়ে ট্রাভেল করতে পারবেন। তো দেখি হেডফোনটা কেমন। ফাইনালি হেডফোনটা পেলাম, তবে আরও একটা বক্স আছে, দেখি সবকটা বক্সের ভিতরে কি কি আছে। এটার ভিতরে কিছু ম্যানুয়াল আছে, হেডফোনের ইউজের কিছু ম্যানুয়াল, বুক, এইসব। এটাও থাকের ভিতরে। তো ফাইনালি হেডফোনটা আমাদের হাতে এসে গেল। প্যাকেটটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেট। দামও অনেক সুন্দর। ওয়াও, ফাইনালি হেডফোনটা আনবক্স শেষ করতে পারলাম। তো হেডফোনটার যে তার আছে, এটা অদ্ভুত সুন্দর তার, একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা টানাটানি করলেও ছিলবে না। এবং এইভাবে রাখলেও আপনার হেডফোনগুলো একদম জড়ায় যাবে না, সে ধরনের কোয়ালিটির এই তারগুলো। আর এই হেডফোনটার মানে এক একটা কানে দুইটা করে স্পিকার আছে, ডুয়েল ড্রাইভার। এই স্পিকারগুলোতে মোট 4টে ড্রাইভারে আপনি এই গানগুলো শুনতে পারবেন এবং নিখুঁত গান শুনতে পারবেন। যারা গেম খেলেন, মূলত যারা গেমার্স, তাদের জন্য এই হেডফোনটা অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, আপনারা এই হেডফোনটা আমাদের শোরুমেই পাবেন। আমাদের শোরুমে যারা আমাদের শোরুমে আসবেন, সরাসরি শোরুমে আসবেন, তাদের জন্য থাকবে ডিসকাউন্ট। তো বন্ধুরা, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন এবং দাম জানতে পারবেন প্রত্যেক দিনই।